মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দুইটা যে সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই বার্ডস ক্যানভাস। আপনাদের সাথে আছি আমি চাষি মানিক। আজকে অনেক দিন বাদে সানকে নিয়ে আসছি ভিডিও করার জন্য। অনেকেই সানকে মিস করেন, আমিও মিস করি, কিন্তু বেশি দুষ্টুমি করে, যে কারণে ওদের খুব একটা আনা হয় না এখন। তো আজকে বেশ কিছুদিন পরে ওকে নিয়ে আসলাম। সবগুলো কবুতর ছেড়ে দিলাম, আকাশটা মেঘলা মেঘলা, কিন্তু আজকে গরমের তীব্রতা কিছুটা কম। এখন কিন্তু বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। খরগোশের আপডেট অনেকদিন দেওয়া হয় নাই, তো চলেন আজকে খরগোশের এদিকে যাব। এই যে হচ্ছে আমাদের খরগোশগুলা। ওয়াও মাশাআল্লাহ, দেখেন ওই যে লায়নহেড লফের যে কিছু বাচ্চা হয়েছে কয়েকদিন আগে, বাচ্চাগুলা দেখেন কত বড় হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দুইটা যে সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে। কালো সাদার মিশ্রণে যে দুইটা বাচ্চা, অনেক চমৎকার হয়েছে। এই যে দেখেন, আর ফারগুলো অনেক সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খরগোশে একদম ভরে গেছে ঘরটা। অনেক দিন পরে এতগুলো খরগোশ একসাথে হয়েছে। এর আগে তো যখন আমাদের নর্মাল র্যাবিটগুলো ছিল, তখন তো কয়েকদিন পরে পরে এত পরিমাণ বাচ্চা দিত যে একদম ঘর ভরে যেত। সাধারণ যে খরগোশগুলো, সেগুলো যখন আমরা এখান থেকে সরাইয়ে দিই, তারপরে কিন্তু অনেক দিন একটা গ্যাপ ছিল, আমাদের এখানে বাচ্চা হচ্ছিল না। ফাইনালি আবার আমাদের খরগোশের ঘরটা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। আমাদের লায়নহেড লফ র্যাবিটগুলো, এই যে ফিমেলটা, ও হচ্ছে বাচ্চা দেওয়া শুরু করছে। দেখেন কত বাচ্চা হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, এগুলো কিন্তু কয়েকদিন আগে দেখাইছিলাম, মাটির নিচে গর্ত থেকে বের করছিলাম। এই যে দেখেন চেহারা কি চমৎকার হয়েছে, দেখেন। ওর কান হয়তো আস্তে আস্তে নামবে, ওর সাথের গুলোর কান অনেকগুলোই নেমে গেছে, কিন্তু ওর নামে নাই এখনো। আশা করি খুব তাড়াতাড়ি ওর কানটাও নেমে যাবে। তো আজকে আমাদের ফিজেন্টের ওইদিকেও যাব। ফিজেন্টের ডিম অনেকদিন ধরেই পাওয়া যাচ্ছে না, তো ভেতরে ঢুকে আজকে দেখতে হবে। চলেন ওদিকে যাই। আমরা এখন ফিজেন্টের ঘরে যাব। ব্যাপার কি, ময়ূরগুলো আজকে ঘরের ভেতরে সব। এই সময়ে তো ওরা ঘরে থাকে না, তো আজকে কেমন যেন সবাই ঘরের ভেতরে, বিষয়টা বুঝলাম না। মাসুদ, এই দেখো, মাকড়সার জালে পূর্ণ হয়ে গেছে এই দিকটা। এই দেখেন, ওয়াও, একটা ডিম। এইটা হচ্ছে কি আমাদের টার্কির ডিম। হ্যাঁ, না টার্কি না, এটা হাঁসের ডিম। আমাদের যে মাছকুবি হাঁস, সাদা রঙের চীনা হাঁস, হাঁসের ডিম। তো হাঁস আজকে আবার এখানে ডিম পারলো, বুঝলাম না বিষয়টা। ফিজেন্টের ঘরে ঢুকি, দেখি। বিসমিল্লাহ। এর আগে আমরা
এর আগে আমরা কিন্তু কিছু ডিম পাইছি এইখানে, মানে প্রতিদিন এখানে ডিম পারতো। তার আগে দেখাইছিলাম যে আমাদের ওই ড্রামগুলোতে যেগুলোতে বাসা বানাই দিচ্ছে ওখানে অনেকগুলো ডিম ছিল। এই জায়গায় অনেকদিন ডিম পাওয়া যাচ্ছে না, ড্রামের বিষয়টা এখনো খোঁজ খবর নেই নাই, তবে দূর থেকে যতটুকু দেখা যাচ্ছে ড্রামে হয়তো ডিম আছে। তো চলেন আমরা দেখি একটু ড্রামে কয়টা ডিম পাই। দেখি আমি একটু যাই এখানে। এই যে মাশাল্লাহ, এগুলো হচ্ছে ফিজেন্টের ডিম। 1 2 3 এই 4, মাশাল্লাহ 4টা ডিম। এখন এটা সিলভার ফিজেন্টের ডিম না গোল্ডেন ফিজেন্টের ডিম আমি ঠিক জানি না, কারণ কোনটা এখানে বসে ডিম পারে দেখা হয় নাই। তো আরও বেশ কিছু ডিম আমরা কিন্তু উঠায় নিছি, যেগুলো আমাদের ফ্রিজে সংরক্ষণ করা আছে। তো আজকে ইনশাল্লাহ এই ডিম সহ আগের ডিমগুলো সব আমরা ইনকিউবেটরে দিয়ে দিব ফোটানোর জন্য। তো এর আগেও কয়েকটা ডিম আমরা ফোটানোর জন্য দিছি, তো সেগুলোতে ব্রণ আসছে কি না সেটা আমি ওইভাবে এখনো খেয়াল করে দেখি নাই। তো আজকে চেক করব, ক্যান্ডেলিং করবো আর কি। আর এখানে ওয়াও, ওই দেখেন কিছুদিন আগে একটা ব্লগে দেখাইছিলাম ঘুঘু পাখির বাচ্চা ফুটছে। ওই দেখেন বাচ্চা কত বড় হয়ে গেছে, এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে। বাসার কর্নারে বসে আছে, তার মানে আর কয়েকদিন পরে বাচ্চাগুলো নেমে আসবে। ঘুঘু পাখির বাসা আর চেক করার প্রয়োজন নাই, কারণ ঘুঘু পাখির আপডেটটা আমরা নিচে থেকেই দেখতে পাচ্ছি। আপনারা কে কোথায় ঈদ করতেছেন বিষয়টা একটু কমেন্ট করে জানাবেন। ঈদের আগে হয়তো নতুন কোনো ভিডিও কিংবা ব্লগ দেওয়া হবে না, এইটাই হয়তো ঈদের আগে শেষ ভিডিও। আপনাদের সকলকেই ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। সকলের ঈদ আনন্দে কাটুক। আসসালামু আলাইকুম।